সেই লাগতেছে, সেই সেই লাগতেছে। তোকে না, তোর গাড়িকে। এতটাও ভাবিস না। তো হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আই হোপ সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকাল বাজে তোমার দেখাচ্ছি, তোমার 5:42 বাজে। দেখতে পাচ্ছ এখন এই এত সকালবেলা কোথায় যাচ্ছি গাইস? পাগল টাগল হয়ে গেছি নাকি? এত সকালবেলা যাচ্ছি ঘুরতে। আমরা আজকে কোথায় যাবো? গাজলডোবা। সকাল সকাল গাজলডোবা যাবো, কারণ বাবার গাড়ি নিয়ে যাচ্ছি, আমার লাইসেন্স নেই। তো সকালবেলা এই জন্য যাচ্ছি। আর গাইস আজকে আমি ফার্স্ট মোটো ব্লগ করবো। তো মোটো ব্লগ সিস্টেমটা জাস্ট দেখে নাও কেমন। দেশি মোটো ব্লগ, দেশি জোগাড় দেখতে পাচ্ছ গাইস। এরকম ভাবে করা হয়েছে। তো চলো এবার আরো আমার বন্ধু দুইজন আসবে। তো আমরা এখন বাড়ির এখানেই আছি, আমরা দুজন এখানে পাশাপাশি বাড়ি। তো আমরা এখানে বসে আছি, ওরা আসতেছে। তো আগাই আমরা একটু মরে যাই, ওখানে দাঁড়াবো আমরা, তারপর ওরা আসবে, তারপর দেখা হচ্ছে। এই যে জলেশ্বরী বাজার চলে আসলাম, সামনেই বাইপাসে উঠে আমরা ডাইরেক্ট বাঁ দিকে ঢুকবো। বাঁ দিকে ঢুকে একদম ঘোড়ামোড় পেট্রোল পাম্পের ওখানে দাঁড়াবো। দাঁড়িয়ে তারপর ওদের সাথে মিট হয়ে একবারে দুটো গাড়ি মিলে একবারে যাবো। সো চলো। এই যে ফাইনালি গাইস বাইপাস চলে আসলাম, এবার বাদিকে ঢুকবো আমরা। পেট্রোল পাম্প এখনো খোলেই নেই, বন্ধ। তো এর জন্য আমি কালকে রাত্রেবেলায় পেট্রোল ভরে রাখছি, কারণ জানি সকাল সকাল পেট্রোল পাম্প খোলে টোলে না, বন্ধই থাকে। তো সকালবেলা রাইড করার মজাই আলাদা। আর গাইস আমার লাইফে আজকে ফার্স্ট মোটো ব্লগিং। তো আমি তো একটা আলাদা লেভেলের মজা পাচ্ছি। বাম্পার গাইস, বাম্পার, মেন রাস্তায় বাম্পার। ও ভাই সাহ, তো গাইস এখন ক্যামেরা বন্ধ করতে হলো। ওরা ফোন করলো, ওরা বললো ঘোড়ামোড় পেট্রোল পাম্পের সামনে ওরা চলে আসছে। তো এর জন্য ক্যামেরাটা অফ করতে হলো। ফোনে কথা হলো, ওরা ওখানে দাঁড়ায় আছে। তো আমরা এখন যাচ্ছি, আর এখান থেকে প্রায় এখনো 1-1.5 কিলোমিটার। সো একটু তাড়াতাড়ি যাই, ওখানে গিয়ে দেখা করি, পরে একসাথে রাইড হবে গাইস। রাইড ফুল এনজয় হবে গাইস। ও গাইস, এক গাড়িতে 4 জন। ভাই সাহ, তো যারা এই ট্রেন লাইনটা চেনো, ঘোড়ামোড়ের আগে পেট্রোল পাম্প, ঘোড়ামোড়ের আগে ওখানে এই ট্রেন লাইনটা পড়ে। এই ট্রেন লাইনটা এখন ক্রস করব। সো প্রায় চলে এসেছি গাইস, মোড়টা দেখতে পাচ্ছ। আয়ো কুচবিহার 141, জলপাইগুড়ি 46, আমবাড়ি 6। আমরা আমবাড়ি দিয়েই ঢুকবো গাইস। সো আমরা এই বাঁ দিক দিয়ে ঢুকে গেলাম। বাঁ দিক দিয়ে ঢুকে ওই যে দুজন দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে সামনে ইন্টক। সো ওরা দুজন, আমরা দুজন। চল চল চল। তো এবার রাইড স্টার্ট হলো গাইস, একদম ফুল টু রাইড হবে এখন। চলো যাওয়া যাক। ও সকালবেলা ফাঁকা রাস্তা।
আলাদা লেভেলের একটা মজা লাগতেছে মোটো ব্লগিং। ও तमता बड़े हैवी ड्राइवर है भाई। একদম ফাঁকা রাস্তা, সামনে পড়বে শাওডাঙ্গি মোড় পার করে তারপরে আমবাড়ি। সো সামনে একটা ব্রিজ পড়বে, তো ব্রিজটা এখন ক্রস করতে এদিক থেকে ফুলবাড়ি যাওয়া যায় আর এদিক থেকে আমবাড়ি। সো এদিকে না ঢুকে আমরা এদিকে ঢুকছি, আমবাড়ি যাবো কারণ আমরা এই সামনের মোড়টা যে দেখতে পাচ্ছো, ধরো একটু আগে এগিয়ে যাই তাহলে দেখতে পারবা ঠিকঠাক। এই যে এই মোড়টা যে দেখতে পাচ্ছ এটা হলো শাওডাঙ্গি মোড়। সো এদিক দিয়েও আসা যায়, আমরা মেন রাস্তা দিয়ে আসলাম, যাওয়ার সময় যাবো গাইস এই রাস্তাটা দিয়ে। আর এটা হলো শাওডাঙ্গি হাই স্কুল। আমরা আমবাড়ির রাস্তায় ঢুকে গেছি, সামনে এবার আমবাড়ি পড়বে। তো গাইস এখান থেকে এবার ডান দিকে জাস্ট মোড়টা দেখছো, একদম খতরা মোড়। এদিক থেকে যদি কেউ গাড়ি আসে না দেখাই যাবে না। তো মোড়টা তো একদম সেই লেভেলের মোড় আর কি বলবো। সামনে আয়ব দেখতে পাচ্ছ, দূরে ফ্লাইওভার, আমরা ওই ফ্লাইওভার দিয়েই কিন্তু যাব। সোজা দিয়েও যাওয়া যায় কিন্তু যাব না, কারণ নতুন ফ্লাইওভার মজার একটা যাওয়াই মানে মজাই আলাদা নতুন ফ্লাইওভারের উপর দিয়ে। সো সামনে ক্যালেন পড়বে, ক্যালেনটা পার হয়ে আমরা ডান দিক দিয়ে ঢুকবো, ঢুকে ফ্লাইওভার দিয়ে ওখান দিয়ে উঠে ডাইরেক্ট সোজা একদম সোজা রাস্তা পড়বে। সো দেখতে পাচ্ছ এটা হলো ক্যালেন, এই ক্যালেনটা এখন পার হব। সবাই চেনো প্রায় আমবাড়ি ক্যালেন। ক্যালেনে তো প্রচুর জল গাইস। এখন আমরা ঢুকবো ডান দিকে ঢুকে সোজা এবার আমরা এই ফ্লাইওভারটাই ওখানে গিয়ে মানে স্টপ হয়েছে, ওখান থেকে আমরা উঠবো, উঠে ডাইরেক্ট সোজা। তো দেখতে পাচ্ছ ওরা বাঁদিকে ঢুকলো, দেখতে পাচ্ছ। তো আমরা এই বাঁদিকে ঢুকে এখন উঠবো। এটা সোজা ফুলবাড়ি যায়, আমরা ফুলবাড়ি না গিয়ে এটা কাজলডোবা যাবো। সো ফ্লাইওভারটা গাইস দেখছো কেমন ভিউ আসতেছে গাইস, ও সেরা লেভেলের ভিউ আসতেছে গাইস। আর এক সানরাইজ, মাত্র সূর্যটা এখন উঠলো, পুরা আলো। ও গাইস ট্রাক গেলে পুরো আওয়াজ, তো ট্রাকগুলা যায়নি, তারপর আমরা যাচ্ছি। ও ফুল ভিউ দেখা যায় এখান থেকে পুরো একদম। ফ্লাইওভার এটা নতুন বানিয়েছে, মজাই আলাদা গাইস যাওয়ার একটা। তো ট্রাকটা আগে যাই কারণ ফ্লাইওভার প্রায় এবার শেষের দিকে, এবার ফ্লাইওভার শেষ, এবার গাজলডোবা মেন রাস্তা শুরু, একদম সোজা রাস্তা গাজলডোবা। ও একদম ফুল টু এনজয় গাইস। দেখতে পাচ্ছ আয়ও দেখতে পাচ্ছ, চায়ের দোকানে পুলিশ ছিল, পুলিশ কীভাবে তাকাচ্ছিল গাইস। তার মধ্যে আমি হেলমেট পরে আছি আর পিছনে যে আমার বন্ধু আছে ও হেলমেট নাই, ও জায়গায় যা গেল ও হেলমেট পরে আছে কিন্তু পিছনে যে আছে তার হেলমেট নেই। তো পুলিশ যদি ধরে শেষ, একদম সেই লেভেলের মানে কেস খাই যাবো। তো আয়ব ধরবে না, যদি কপালে থাকে তো ধরবে না, যদি লাক ভালো থাকে, আর সকালবেলা ধরেও না। ও বাপাস দেখ ক্যালেন, মিলদের রাস্তা, ডান পাশে জঙ্গল, এরকম ফিল পাওয়ার মজাই আলাদা গাইস।
সেরা লেভেলের ভিউ লাগছে, আমার তো ফুল এনজয় হচ্ছে। এবার বলি, আমার তো লাইফের আজকে ফার্স্ট মোটো ব্লগ। আমার খুব খুব ইচ্ছা যে মোটো ব্লগিং করবো, বা সবারই একটা ইচ্ছা থাকে যে ইউটিউবার হওয়ার। তো অনেক দিন হলো ট্রাই করি হয় না, কেউ সাপোর্ট করে না। সাপোর্ট করলে কি হয়, এনার্জিটা আসে যে হ্যাঁ সাপোর্ট করে, ওরা সবাই বলে হ্যাঁ তোর ভিডিও ভালো লাগে বা কেউ সাপোর্ট করে না। তো সেটা এর জন্যেই আমি এতদিন কন্টিনিউ ভিডিও করিনি। তো এখন চেষ্টা করব সপ্তাহে 2টা 3টা 4টা যা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটার ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্ক, যারা দেখোনি তারা দেখে নিও। সো গাইস, এখানে এই ব্রিজটা পার হয়ে ডান পাশে একটা স্নান করার জায়গা আছে। আমার 2 নম্বর ব্লগে আই হোপ দেখছো, পয়লা বৈশাখের দিন আমরা আসছিলাম এখানে স্নান করতে। তো এখান থেকে এই ব্রিজটা পার হয়ে তোমার এই যে এই ডান পাশ দিয়ে এখান থেকে ঢুকে যেতে হয়। এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে সোজা সামনে। সো এখানে স্নান করতে আসছিলাম। ব্লগটা যদি না দেখে থাকো তাহলে ব্লগটা দেখো চ্যানেলে। এত সুন্দর ওই জায়গাটা না, আর কি বলবো, ক্যালেনের জল ছাড়ে জায়গাটা, একদম ফ্রেশ জল, আর ভিড়ও হয় প্রচুর, পুরো ঠান্ডা জল, একদম স্নান করার মজাই আলাদা। সো সেই লেভেলের এনজয় হয়েছিল ভিডিওটাতে। তো ভিডিওটা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওটাও দেখে নিও। তো ওরা ওখানে দাঁড়াইছে, ওরা একটু বেশি আগে গেছে, কারণ ওর ইনটক, ওর গাড়ির পাওয়ার বেশি, ও আগায় গেছে আর ও পুরা টানছে। সেই লাগতেছে তোকে না, তোর গাড়িকে। দেখতে পাচ্ছ এখানে মনে হয় হাতি টাতি বা কিছু একটা বেরোছিল। দেখো গাছগুলো এরকম পড়ে গেছে, বা দেখতে পাচ্ছ এরকম মনে হচ্ছে তো হাতি টাতি বা কিছু একটা বেরোছিল। গাইস সাবধানে, এখন ভয় লাগতেছে, কখন না কখন হাতি বেড়ায় কে জানে। গাছগুলো এরকম উপরে পড়ে গেছে গাইস। তো এই কাজল ডোবার এটা বানাচ্ছে প্রায় অনেক দিন হলো। এটা নিচ দিয়ে এখান থেকে যেতেও যায় না, তো ডান দিক দিয়ে এভাবে যেতে হয়। ডান দিক দিয়ে একটা রাস্তা আছে, ওইটা দিয়ে যেতে হয়। সো জানি না এটা কবে চালু হবে গাইস, কবে আসবো। এই ব্রিজে কি উঠতে দিবে আদৌ, নাকি শুধু দেখার জন্য গাইস, ওটাই বুঝতে পারছি না। তো ব্রিজটা কিন্তু ওপি লাগে গাইস, ওপি। এবার এই ডান দিক দিয়ে ঢুকতে হবে গাইস, ওই ডান দিক দিয়ে এখন ঢুকে যাবো। ও বাম্পার, তো এখান দিয়ে ভিতর দিয়ে ঢুকতে লাগতেছে এতটুকু ঘুরে। তো এখন ব্রিজটা পার হয়ে আসলাম, দেখতে পারছো সামনে ব্রিজটা, ওটা পার হয়েই ব্রিজটা। তো সামনে গিয়ে একবারে দেখা হচ্ছে। ফাইনালি গাইস, ফাইনালি কাজলডোবা। সো আগে ব্রিজে যাব না, আমরা আগে এই বাঁ দিকটা দিয়ে আগে এদিকে ঢুকবো। পুরো জল গাইস, পুরো জল, একদম সেই লেভেলের জল। সো আমরা সোজা ঢুকলাম না, আমরা এখন এদিকটাই ঢুকবো, তারপর পরে ওখানে যাব। এই সাইডটাই তোমার ভোরের আলো এটা বলে, আর এদিকে তো জানোই সারা বছর এভাবে জল আটকে থাকে, আর একদম ফুল সেই লেভেলের ভিউ, আর কি বলবো, সেই মজা লাগছে গাইস। এদিক থেকে আমরা এখন এই বাঁ দিকটাতে ঢুকবো। ভিউটা কিন্তু জাস্ট ওয়াসাম গাইস লাগছে, সেরা লাগছে গাইস।
সামনে মনে হয় ভোরের আলো ওরকম কিছু একটা জায়গা আছে, বা এটাই নাকি আমি ঠিক জানি না। সো গাইস ফাইনালি তো পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ পিছনে এই ব্রিজটা। আমরা গাজলডোবা ওই গ্যারেজটা পার হয়ে ভিতর দিয়ে এসে আমরা এই ক্যালেনের পাশে, দেখতে পাচ্ছ সুন্দর জায়গাটা, এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে কিছু ফটো টটো উঠেই। A few moments later. সো গাইস এইখানে এই পাশে ব্যারেজ, এখান থেকে আমরা ভিতরে ঢুকলাম। সো এদিকেও যাওয়া যায়, এদিক থেকে একটু যেয়ে দেখি, বা এদিকে তো অনেকজন, বাইক নিয়ে কি যাওয়া যাবে? একটু সামনে আগাই। সো গাইস ফুল ভিউ দেখতে পাচ্ছ গাইস, ভিউটা জাস্ট দেখতে পাচ্ছ, সেই লেভেলের ভিউ গাইস। এখান থেকে তো যেতে ইচ্ছা করছে না, ওইদিকে তো কি বলবো, ওইদিকে কি ঘুরলাম, এখানে তো ফেল গাইস। সো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেকজনই প্রায় আসছে ঘুরতে। এবার আমরা এদিক থেকে গিয়ে এই ভিতরটাতে ঢুকবো। সো ভিতরে দেখতে পাচ্ছ দোকান টোকান, তো আমরা ওখানেই যাবো। ওখানে গিয়ে কিছু খাই ঠাই, সকালবেলা চা না হলে হয় নাকি। সো তো গাইস আমরা এখন চিংড়ির চপ আর চা খাচ্ছি, এখানে দাঁড়ালাম। হ্যাঁ কিছু বলতে চান আপনি? বল কিছু বল। সো গাইস আমরা এখন এতক্ষণ আমরা এখানে চাটা খেলাম, চিংড়ি মাছের চপ খেলাম, এবার আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এখন এখান থেকে এবার বেরিয়ে যাব। সো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। টাটা বাই বাই গাজলডোবা, আবার কবে আসবো সেদিন দেখা হবে। সো এখন বেরিয়ে যাচ্ছি এদিক থেকে। সো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর একটু সাপোর্ট করো। সো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সো টাটা।